প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি দীপা খন্দকার। টপার কিচেনওয়্যার মজার রান্নার আজকের পর্ব থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রোজকার এই আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন দীপ্ত টেলিভিশন এবং দীপ্ত টেলিভিশনের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মজার রান্নায় আজকে আমার সাথে উপস্থিত আছেন শেফ শাহনাজ ইসলাম। কেমন আছেন আপা? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি আজকে আমাদের দর্শকদের জন্য কি রান্না করবেন? মজার রান্না, মজার রান্নাই তো নিয়ে আসছি আজকে আমি করছি চিকেন মালাই কাটলেট। ওয়াও, খুবই মজার চিকেন মালাই কাটলেট। ঠিক আছে, তাহলে শিখেই ফেলি আমি। এখানে আমি একদম মিহি কিমা করা চিকেন নিয়েছি 250 গ্রাম, আর ম্যাশড আলু নিয়েছি বড় একটি। ময়দা আমি এখানে নিব পরিমাণ মতো, জাস্ট এটা কোট করার জন্য। 1 চামচ নিব, 1 চা চামচ পরিমাণ নিব এটা রেড চিলি ফ্লেক্স। আর এখানে 1/4 কাপ আছে পেঁয়াজ মিহি কুচি, ডিম একটি, আর লাগছে এখানে গরম মশলা গুঁড়া 1/2 চা চামচ। এখানে আছে মালাইটা হচ্ছে পরিমাণ মতো নিতে হবে। আর নিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ কুচি নিব 2টি এবং ধনেপাতা কুচি নিব 2 টেবিল চামচ, আর ব্রেড ক্রাম্ব পরিমাণ মতো। আর এখানে যেটা আছে এখানে চেদার চিজ, যেটা আমরা স্লাইস চিজগুলো হয় না, এটাকে আমি একটু ক্রাশ করে নিব। লবণ হচ্ছে স্বাদ মতো, আর তেল হচ্ছে ভাজার জন্য যতটুকু দরকার হয়। তাহলে আমরা শুরু করি আমাদের রান্না। প্রথমে আমাদের হচ্ছে মিক্সিং করতে হবে। মিক্সিংয়ের জন্য আমরা একটা মিক্সিং বোল নিব। প্রথমেই নিয়ে নিব আমরা চিকেনটা, কিমাটা। হ্যাঁ, একদম মিহি কিমা। আর পানিটাকে কিন্তু একদম ভালো মতো ঝরিয়ে ফেলা হয়েছে। কিমায় কিন্তু পানি থাকা যাবে না। আমরা আলুটাকে কিন্তু একদম ম্যাশড করিনি, আচ্ছা, একটু দলা আছে, যেটা হচ্ছে ভাল লাগবে খেতে, গুটি টাইপের। চিকেন যতটুকু থাকবে আলুর পরিমাণটা তার অর্ধেক থাকবে। এখানে যেহেতু আমরা একটা বড় আলু নিয়েছি, আমি এখান থেকে কিছু কমিয়ে দিলাম। যেহেতু চিজ ব্যবহার করব, আমরা লবণটা খুব সাবধানে দিব। এবার দিয়ে দিব আমরা এখানে গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমরা চিলি ফ্লেক্সটা, এটা খেতে খুবই ভালো লাগবে। আর যারা ঝাল খেতে মানে কম পছন্দ করেন তারা এটা স্কিপ করতে পারেন। আমরা এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কুচি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু অল্পই দিচ্ছি আমরা, 1/4 কাপ। খুব বেশি পেঁয়াজ দিলে ভালো লাগবে না খেতে। এবার দিয়ে দিচ্ছি আমরা সেই গরম মশলা গুঁড়া 1/2 চা চামচ পরিমাণ। আমরা ধনেপাতাটাকে এটা সাথে সাথে কেটে নিব, যাতে এটার ফ্লেভারটা একদম ফ্রেশ থাকে আর কালো না হয়ে যায়। থেতলে নিব একটু, এটা খুব ভালো ফ্লেভার পাওয়া যাবে। এবার চিজটাকে চাইলে এটা ছুরি দিয়েও কেটে নেওয়া যায়, যেহেতু এটা নরমালি হয়ে গিয়েছে। আমরা এটাকে গলে গেছে, সো এটা আমরা মিক্স করে নিয়ে নিব। এবার যেহেতু আমরা কাটলেট করব, কাবাব কাটলেট যেটাই করি, আমাদের কিন্তু হাতের মিক্সচার ছাড়া এটা সম্ভব না করা। প্রথমে আমরা পুরোটা মিক্স করব, তারপরে আমরা হচ্ছে মালাইটা দিব। এটা খুব ভালো করে মিশাতে হবে হাতের সাহায্যে। মালাই বেশি দিলে হবে কি, এটা একদম লিকুইড ভাবটা হয়ে যাবে। একটা চামচ লাগবে। আমরা এখানে প্রথমে 1 টেবিল চামচ ভরে, এটা কিন্তু একদম ফ্রেশ মালাই, আমরা এতটুকুই দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ। যদি মনে হয় বেশি টেক্সচারটা আরেকটু লিকুইড হলে সমস্যা নেই, তখন আমরা আরেকটু ইউজ করতে পারবো। এই মালাই আর হচ্ছে এই চেদার চিজের কারণে এটা খেতে কিন্তু একদমই ডিফারেন্ট লাগবে। হ্যাঁ, এর আগে যেটা করতে হবে, খুব ভালো করে ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে কাঁটা চামচের সাহায্যে। আমি করে দিচ্ছি এটা। হ্যাঁ, একটু করে দিলে ভালো হয়। ব্রেড ক্রাম্বটাও সামনে, সবকিছু সামনে রেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে হাতের সাহায্যেই করব। জাস্ট এখানে একটু ময়দা একটু কোট করে নিলাম। এবার আমরা সামান্য একটু ডিমে কোট করে নিচ্ছি এটা। কিন্তু ডিমে কিন্তু একদম ডুবিয়ে ফেলা যাবে না, তাহলে হচ্ছে যেহেতু একটু লিকুইডি টেক্সচার, এটা আরো লিকুইড হয়ে যাবে। আরো হাতের সাহায্যে এভাবে করে নিলে হবে। এটাকে যেটা করতে হয়, এটা যদি আমরা একটু ডিপ ফ্রিজে রেখে নিই তৈরি করার পর, তাহলে একদম সুন্দর শেপটা হবে। আর হচ্ছে বার্ন হবে না, উপর থেকে যে ব্রেড ক্রাম্বগুলো বার্ন হয়ে যায় সেটা আর হবে না। চুলাটা আমরা জ্বালিয়ে দিই। আমরা এখানে মানে শ্যালো ফ্রাই করব, একদম কিন্তু ডুবো তেলেও ভাজবো না, আবার হচ্ছে তেল একদম কমও দিব না, মোটামুটি যতটুকু লাগে। এবার কিন্তু আমরা তেলটাকে প্রথমে একটু গরম করে নিব, তারপর কিন্তু এটা মিডিয়াম হিটে ভাজতে হবে, যেহেতু চিকেনটা ভিতরে কাঁচা আছে। কারণ
বেশি গরম তেলের মধ্যে দিলে প্রথমে এই উপরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। ইফতারে কিন্তু বিভিন্ন ধরনের হেলদি ডিশগুলো আমরা করতে পারি, কিন্তু কাটলেট কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভালো, যদিও এটা হ্যাঁ, কারণ আমার কাছে মনে হয় না তেলে ভাজা হলেও এটা যেমন নর্মাল পেঁয়াজু, আলুর চপ, বেগুনি তো আমাদের রেগুলারই খাওয়া হচ্ছে, তো একটু ভ্যারাইটি আনার জন্য আমরা এরকম একদিন কাটলেট করতে পারি। হ্যাঁ, চিকেনের আইটেমগুলো একটা রাখতেই পারি। লাল প্রায় হয়ে যাচ্ছে, তারপর একটু ভিতরে কাঁচা থাকে তো আরো একটু কড়া করে ভাজতে হবে। এটা একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা, এখন কিন্তু তুলে ফেলতে পারি। আমরা টংটা দিয়ে আমি তুলে ফেলবো। বাড়তি তেলটা যাতে ঝরে যায় সেজন্য এখানে তোলা। খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসছে। এবার আমরা চুলাটা অফ করে দিতে পারি। সার্ভ করছি, একটু লেটুস দিলাম যেহেতু কাটলেট। দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, এটা ফ্রেশ লাগছে, একদম সবুজের উপরে দিয়েছেন, খুব ভালো লাগছে। এই যে আপু তৈরি হয়ে গেল মালাই চিকেন কাটলেট আপনার জন্য। থ্যাংক ইউ। দর্শক, মজাদার মালাই চিকেন কাটলেট তৈরি হয়ে গেল। শাহনাজ আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন এবং এত মজাদার রেসিপি বানিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দীপ্ত টিভির দর্শকদের এবং ধন্যবাদ টপার কিচেনওয়্যার মজার রান্নাকে। টপার কিচেনওয়্যার মজার রান্নার আজকের এই পর্বে এই ছিল আমাদের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অবশ্যই দীপ্ত টিভির সাথে থাকবেন।